আসসালামু আলাইকুম, আমার নাম আবরার। আমার আব্বু আম্মু আমাকে একটা পিসি গিফট করছে। আমার এই আঙ্কেলের কাছে আমার পিসি কিনতে আসছি, তার কাছে আমি কম দামে পাইছি, এই জন্য আমি কিনতে আসছি। আমি পিসি দিয়ে ফ্রিল্যান্সিং করব, পাশাপাশি গেমিং করব, এই আর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্সিটি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডার ভিডিও নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, ওপিনিয়নটা শুনেছেন, পাশে যে আঙ্কেলটা আছে ওনা হচ্ছে আবরার। ও আসলে আসছে শরীয়তপুর থেকে ওর বাবাকে নিয়ে। আবরার বলেছে ও পিসি দিয়ে কি কাজ করবে, আর ওর বাবা মা ওকে পছন্দ করে এই পিসিটা গিফট করেছে। বন্ধুরা, আবরারের জন্য আজকে আমরা এই পিসি রেডি করেছি 37,600 টাকা দিয়ে। আসলে পুরো কনফিগারটা ও সাজিয়ে নিয়ে এসেছিল। আমার সাথে অনেকদিন ধরে কথা হচ্ছিল, বিভিন্ন প্রোডাক্ট ইনফরমেশন সে আপডেট হচ্ছিল আমার সাথে। আর ফাইনালি আজকে আসছে বাবাকে নিয়ে। বাবা ভিডিওতে আসেন নাই। আপনাদের জন্য আজকে এই পিসি রেডি করে 37,600 টাকা দিয়ে আপনাদের পছন্দের একটা প্রসেসর AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা দিয়ে আজকে পিসিটা ওকে রেডি করে দিয়েছি। আনঅফিসিয়াল প্রসেসর হবে, যেহেতু অলওয়েজ বলে থাকে যে প্রসেসর কখনই নকল হয় না। আনঅফিসিয়াল নিয়ে কোনো প্রবলেম নাই, অরিজিনাল হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রাইস যেহেতু অনেকটাই কম অফিসিয়ালের সাথে, এই জন্য ওই চিন্তা করেছিল আনঅফিসিয়াল প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবে। আর প্রয়োজন মতো Ryzen 5 5600G আনঅফিসিয়াল প্রসেসর দিয়ে এবং খুব ভালো একটা প্রাইসিং করে এই প্রসেসরটা দিয়ে আজকে পিসিটা আমরা রেডি করে দিয়েছি আপনাকে। প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে। আসলে ওরই রিকোয়ারমেন্ট ছিল অফিসিয়াল একটা মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করবে, যেহেতু ওর রিকোয়ারমেন্ট ছিল, ও রিকোয়েস্ট করছিল, এই জন্য ওর রিকোয়েস্টটা রাখার জন্য অফিসিয়াল একটা মাদারবোর্ড দিয়ে এই পুরো পিসিটা আজকে আমরা রেডি করেছি। যদিও বাজারে সাপ্লাই অ্যাভেলেবেল নাই, আমাকেও এই মাদারবোর্ডটা অ্যারেঞ্জ করতে অনেক কষ্ট করতে হয়েছে, বাট ওর পছন্দের গুরুত্ব দিয়ে আসুসের টাফ গেমিংয়ের B450M Pro 2 অফিসিয়াল একটা মাদারবোর্ড দিয়ে পুরো পিসিটা আজকে আমরা রেডি করেছি। 2টা M.2 স্লট, 4টা RAM স্লট, HDMI এবং DVA পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে। 370 থাকবে, অফিসিয়াল মাদারবোর্ড হবে। এবং যারা আসুসের টাফ গেমিং 450M Pro 2 একটা মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে নিশ্চিন্তে নিতে পারেন, খুব ভালো একটা পছন্দ হবে। আর ওর পছন্দ মতো এই মাদারবোর্ডটা এই পিসি বিল্ড আমরা ইনক্লুড করেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব সুন্দর একটা র্যাম দিয়েছি কর্সার ব্র্যান্ডের, কর্সারের 8GB 3200 MHz একটা গেমিং র্যাম দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। লাইফটাইম ওয়ারেন্টি থাকবে। এই র্যামটা অফিসিয়াল র্যাম হবে। আমি অলওয়েজ বলে থাকি যে কর্সারের কোনো র্যাম দিয়ে পিসি বিল্ড করলে অবশ্যই অফিসিয়ালটা নেবেন, তাহলে পারফরমেন্সটা অনেক ভালো থাকবে, প্রবলেম কম হবে এবং ওয়ারেন্টি সাপোর্টটাও ভালো পাবেন। আর ও ফিউচারে আরেকটা র্যাম নিয়ে নিবে, বাট আপাতত বাজেটের কারণে নিতে পারে না। 16GB একটা স্টিক দিয়ে আজকে পিসি রেডি করেছি। বন্ধুরা, পুরো পিসি বিল্ডে খুব দারুণ একটা NVMe ইনক্লুড করেছি। আপনারা অনেকে EX900 250GB NVMe দিয়ে পিসি বিল্ড করেন, বাট যারা একটু বেশি রিডার স্পিড চান তারা বিকল্প হিসেবে EX900 প্লাস 256GB NVMe পিসি বিল্ডে ইনক্লুড করতে পারেন। একটা দুঃসংবাদ হচ্ছে যে NVMe দামটা অনেকটাই বেড়ে গিয়েছে। বাজারে সব ধরনের NVMe SSDর দাম অনেকটাই বেড়ে গিয়েছে, বাট আমি চেষ্টা করেছি একটা ভালো প্রাইসিং করে NVMe পিসি বিল্ডে ইনক্লুড করে দেওয়ার জন্য। HPর EX900 প্লাস 256GB NVMe দিয়ে আজকে পুরো বিলটা রেডি করেছি আমরা। তো বলেছি ভিডিও শুরুতে যে পুরো পিসিটার কনফিগারটা ওই সাজিয়েছিল, ওর পছন্দ মতো আমরা এই পিসি রেডি করে দিয়েছি। পছন্দের বাইরে না যাওয়ার জন্য আমরা এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসিটা বিল করেছি। ডিপকুল ব্র্যান্ডের, ডিপকুলের PK450D এই মডেলের 450 ওয়াট 80+ ব্রোঞ্জের একটা পাওয়ার সাপ্লাই এই পিসিগুলো আমরা ইনক্লুড করেছি। 5 বছর ওয়ারেন্টি থাকবে এবং যারা 5 বছর ওয়ারেন্টি সহ 80+ ব্রোঞ্জ সার্টিফাইড 450 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই চান, চোখ বন্ধ করে আপনারা ডিপকুল এই পাওয়ার সাপ্লাই পিসিগুলো ইনক্লুড করে নিতে পারেন। খুব ভালো একটা পছন্দ হবে, অনেক ভালো পারফরমেন্স পাবেন, কমপ্লেন খুবই কম। সব কিছু চিন্তা করে আমি এই পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা আজকে রেডি করেছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছে। আসলে কম্পিউটার কেসটাও ওর পছন্দের ছিল। V1 ব্র্যান্ডের, ওর রিকোয়ারমেন্ট ছিল একটা হোয়াইট কম্পিউটার কেস নিবে, এই জন্য V1 B335DW এই মডেলের হোয়াইট একটা কম্পিউটার কেস দিয়ে আজকে পিসিটা আমরা রেডি করেছি। সামনে ম্যাশ, সামনে পিসির মূল্যে 4টা RGB ফ্যান সহ, সাইডে টেম্পার গ্লাস সহ হোয়াইট মিড টাওয়ার এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। আমার স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যারা V1 এই কম্পিউটার কেসটা পছন্দ করেন, আপনাদের মতো আমার কাছে যোগাযোগ করে পিসি বিল করে নিতে হবে এই কম্পিউটার কেসটা দিয়ে। আর V1 B335DW এই কম্পিউটার কেসটা পিসি বিল আমরা রেখেছি 37,600 টাকা দিয়ে। আপনারা আজকে আমরা কাছ থেকে পিসিটা নিয়েছে, ওর আগে থেকে মনিটর ছিল, কিবোর্ড মাউস ছিল, এই জন্য ওই ডিভাইসগুলো ও নেয় নাই। আপনারা এই কনফিগারটা পছন্দ করবেন, ডিভাইসগুলো পছন্দ করবেন, চাইলে আমার সাথে যোগাযোগ করে এই পিসিটা নিতে পারবেন, অথবা আপনাদের পছন্দ মতো এই বাজারের মধ্যে যে কোনো ধরনের ডিভাইস দিয়ে একটা পিসি বিল করে নিতে পারবেন। আর আমার সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটে 4, সুভাষতর গাড়ি IC নীলফর, ঢাকা। সপ্তাহে 6 দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য। আর সরাসরি আসতে প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে আপনার যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনার জন্য দোয়া করবেন। ও যেন যেই পারপাস এই পিসিটা নিচ্ছে পারপাস সলভ হয়, ওর বাবা মা ওকে গিফট করেছে, ওনাদের টাকাটা যেন সার্থক হয়। তুমি অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।